এটা হলো পৃথিবীর সব থেকে দামি কফি। তোমরা জানতে চাও এটা কেন এত দামি? কেন? প্রমিস করো তোমরা কিন্তু এটা খাবে। ওকে। কিছু গন্ডগোল মনে হচ্ছে। ওরা থাইল্যান্ডের 20টা হাতিকে অনেক বিনস খেতে দিয়েছে আর তারপর তাদের পটি থেকে সেগুলো বার তার করেছে। মানে এটা পুপ কফি। আমার কফি খুব ভালো লাগে, এটাকে নষ্ট করো না। কি আরে ওটা গন্ধ। ভেবো না সবাই চিয়ার্স করো। ইয়াম্মি। আমার কফি ভালো লাগে আমার না। খারাপ লাগলো না, আমার এটা তো ভালো। আমার বেশ ভালো লেগেছে। নোলানের বেশ ভালো লেগেছে। নোলানের পুপ ভালো লাগে। নোলান আসল জায়গা থেকে এটা খাবে না